হ্যাঁ এবার দাও। এবার দাও দাও বিভিন্ন পাশ দিয়ে কিলিবিলি করো, সব একদিকে যাবে, দাবড়ায় না বেশি, পেটে বাচ্চা সব। রিল্যাক্সে রিল্যাক্সে, আরামসে দাও সব। এই পাল সব আস্তে আস্তে দাও, আস্তে আস্তে দাবড়াবে না। এই ভদ্রতার সহিত ব্যবহার কর। রিল্যাক্সে স্লোলি স্লোলি দাও, ব্যস্ত আর কিচ্ছু নাই। সব গাছে ঢুকাও, গাছে ঢুকাও, গাছে ঢুকাও। ওর মারা দিস।